অরুণা স্তম্ভ প্রত্যেক দিন আমি দেখি থাকে এইটু হি প্রথম যেহেতু প্রণিপাত হয়ে থাকে এবং পরে আমি মহাপ্রভুঙ্কর দর্শনর সে সান্নিধ্য নেই থাকে যিয়ে এটিকে আসুনা কাহি প্রথম প্রণিপাত অরুণ স্তম্ভরে রয়ে থাকে পাদ ধোইকি ভিতরক গলা বেড়ে পতিত পাবনকর দর্শন এবং পরে চতুর্ধা মূরতিঙ্কর দর্শন এবং সে যে রয়ে থাকে মুহূর্ত সে যে মাহোল রয়ে থাকে ভিন্ন এক পরিবেশ থাকে ভক্তটি যেতবে এটি আসিকি ভাবরে স্নেহরে শ্রদ্ধারে নিজের ভক্তি অর্ঘ্য ঢালি দিয়ে থাকে সেতবে নিশ্চিত পক্ষে সমস্ত উৎসাহ বড়ি থাকে আপন হুঁতু মু হুয়ে সমস্ত জীবনের ঘটনা ঘটি থাকে ভক্ত জন অনেক প্রতিক্রিয়া নবা আজ্ঞা কোটু আসলে মহীশূর জি মহীশূর আচ্ছা হিন্দি সমস্তে ওড়িয়া বুঝুচ্ছেন মহীশূর আসছেন ভক্ত যাবে মহাপ্রভু পাখু যাবে সকাল সকাল যে অনুভূতি রয়ে থাকে আপনার আপন মধ্যে এটি অনেক সময় ধরিকি প্রণিপাত করুলে আমি দেখুলে আখি মধ্যে ছল ছল হয়েছি সেই কথা যিয়ে হি মন্দির ভিতর আসছেন সে হি জাঁপারে আও তার অধিক কি কমপার যার যেমতি ভক্তি সে সেমতি পাই তার অধিক কম পাই এমিতি অনেক সময় মহাপ্রভু যেহেতু অনেক কিছু ঘটাই থাকে তাঁর লীলা তো বিচিত্র লীলা সমস্তে কুহতি আপনার জীবনে এমতি কেবে ঘটি এই ভক্তিভাব ভিতরে এমতি কিছু ঘটনা ঘটি যা অলৌকিক থাকবে চমৎকার থাকবে বা ন চাহিলা পূর্ব হয়েছিল জেনারেলি যা যে ইভিন ভগবান স্বপ্নর বি আসছেন যা বি লীলা হুয়ে সেই কথা কাকু কুহা যা কথা নেই জেনারেলি আমি যা পড়ি শিখিছু যা অনুভূতি যা রয়েছে নিজ পাখে রাখা কথা ইভিন নিজের বাপা মা জানা কথা নিয়ে অনুভূতি অনুভূতি জনাই দেয় তার দোষ যা প্রতিমা থাকবে যা প্রভাব থাকবে কমি কমি যায় সেই অনুভূতি কাকু জনা যায় না হ্যাঁ যেতবে ভগবান তোমাকে আদেশ দেবে তাহলে আপনার কে যে এই সময় তুমি কাকু জনাও যদি তা ইচ্ছা হল তা মাধ্যমে জনা যাচ্ছে তাহলে সেই সময় জনাই অন্তরের কথা তো জনাইবে না যেত মহাপ্রভুঙ্কর দর্শন মিলে সে যে মুহূর্ত কেমতি থাকে সেটা মতো কম পড়ছেন সমুদ্র পর্যায়ে তা অনুভূতি তো কেউ দিয়েপারে না বা এই ওয়ার্ডস কে তো মানে মানে কার অর্থ নেই ওয়ার্ডস নেই তাকে জনাইপারে সেই গোটে আনন্দ সেই আনন্দরে তার শব্দ নেই মুক্তি কইপারে কোটি না কোটি সে অবর্ণনীয় কথা শব্দ পায় না সে শব্দরে বর্ণনা করি হুয়ে না এবং যেহেতু মহাপ্রভুঙ্কর লীলা বিচিত্র বিভিন্ন সময় চমৎকার দেখি থাকে তেমন কোটি না কোটি ভক্ত শ্রদ্ধাঙ্কর সে প্রতিক্রিয়া মধ্যে স্পষ্ট করে যে মহাপ্রভুঙ্কর চমৎকার বর্ণনা করা কষ্ট সবু শব্দ ঠার সবু বর্ণনা ঠার সবু কথা ঠার মহাপ্রভুঙ্কর সে চমৎকার